আরে আমার ছোট্ট ডাইনোসরকে অনেক বড় করতে হবে, এই জন্য মাটির নিচে রেখে দেই। এইবার ভালো করে মাটি দিয়ে ঢেকে দেই যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায়। উপরে জল দিয়ে দেই। হয়ে গেছে, এখন আমি যাই। আমার নাতির জীবনে অনেক কষ্ট। আমার পকেটে কিছু টাকা আছে, বাজার থেকে বড় ডাইনোসর কিনে নিয়ে আসি। এইবার এই গর্তের উপর রেখে দেই। আমার ডাইনোসর জল খেয়ে বড় হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে যাই বাড়িতে। আমার এই ডাইনোসর ছাড়া কেউ নেই। আমি জানি আমার বন্ধুরা অনেক আমাকে ভালোবাসে। আমার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দাও।